আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাহমুদা কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কিভাবে খুব মজাদার এবং খুব সহজে দেশি মুরগি রান্না করা যায়। চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপিটি। প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো তেল ঢেলে নিই। তারপর কয়েকটি আলুকে কিউব করে কেটে হলুদ ও লবণ দিয়ে মেখে লাল করে ভেজে নিই। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। পাঁচ থেকে 7 মিনিট আলুগুলোকে ভেজে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আলুগুলো যে তেল দিয়ে ভেজেছি সে তেলের সাথে সামান্য পরিমাণ তেল যোগ করতে হবে। এরপর কয়েকটি এলাচ, দারুচিনি, লং, তেজপাতা এগুলো তেলে দিয়ে ভেজে নিই। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা এবং পেঁয়াজ দিয়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনা মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। থেকে 4 মিনিট পর এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি মিশিয়ে আবার ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ এভাবে তেলগুলো উপরে ভেসে উঠেছে, এ সময় দেশি মুরগি পিসগুলো মশলাতে দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তারপর মুরগির পিসগুলোকে 15 থেকে 20 মিনিট পর্যন্ত ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এখন ভেজে রাখা আলুগুলো মিশিয়ে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। এখন জিরা গুঁড়ো দিয়ে মাংসগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে 2 থেকে 3 মিনিট পরে চুলা থেকে মাংসগুলোকে নামিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের আজকের সুস্বাদু মুরগির রেসিপি। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।